আমরা চললাম সকাল সকাল আলিপুর থেকে। দেখি পাহাড়ে কি কি খোলা আছে কিনা বন্ধ। জয়ন্তী চলো আস্তে তো চাললে দেখা যাবে। আমরা উঠলাম এখন মেন রোডে। এরপর আমার উড়ালপুর। এখন উঠলাম আলিপুরদুয়ার নিউটন ব্রিজে। এখন আসলাম আলিপুরদুয়ার জংশনে। এখন দমনপুরে এখন ঢুকবো বক্সা ফরেস্টে।
করোনার জন্য যে লকডাউন দিচ্ছে আংশিক, এই কারণে বক্সা বন্ধ, জয়ন্তীতে ঢুকতে দেয় না। কোনো দরকার হলে তাহলেই ঢুকতে পাবে। এখন যেহেতু জয়ন্তীতে ঢুকতে দেবে না, তাই এখন আমরা ডিমায় যাব একটু ঘুরতে। তো এখন যাওয়া যাক ডিমায়, এই ফরেস্টের ভিতর দিয়েই। অবশেষে আমরা ডিমে পৌঁছে গেলাম, সামনেই ডিমা ব্রিজ। ক্যামেরাতে দেখা যায় না। দেখো জল কোথায় কোথায় যাও? অবশেষে আমরা ডিমে আসলাম, একদম ফাঁকা জায়গা। জয়ন্তী তো যেতেই দেয় না, বর্তমান লকডাউন, করোনা বন্ধ সব। দেখার মতো সুন্দর জায়গা, ঘুরতে যাওয়ার মতো ঠিক আছে এই জায়গাগুলো। মেন কথা আমরা যাব পাহাড়ের কাছাকাছি, পাহাড়ে দূরে, তার জন্য আমরা কালচিনি হয়ে যাব, ওই পাহাড়ে, সামনে পাহাড়ে যাব। এখন আমরা কালচিনি চলছি।
দেখার মতো জায়গা। ডানগড়। এখানে এমন করে দেওয়া কেন? কিছু না। যদি আমাদের পাহাড়টা উঠতে হতো। ওইদিকে দেখা দেখাইছি। এই জায়গাটা হচ্ছে কালজানি রিভার বেড। এখান থেকে জয়ন্তী পাহাড় খুব কাছাকাছি থেকে দেখা যায়। মোবাইলে অবশ্য অতটা ভালো আসে না, তবে সামনে থেকে খুব কাছাকাছি লাগে।